বাসনা ব্যর্থ। ব্যর্থ করবো তোর মনের বাসনা। তোর শরীরে কত ভাবি রক্তের আলপনা। কোন স্পর্ধায় সীমারেখা করেছিলাম? কি বলছিস? বলবেন সালা সবাই জানে আমার চরিত্র। পুণ্য ছেলে আমি, পবিত্র। জীবনে কোনদিন মানিনি তো আমি অবিনাশ সালা একটা বংশের কুলাঙ্গ। জন্ম থেকে রক্তে আমার বেইমানি, আর আতুরঘাত থেকে শিখেছে এই শয়তানি। ওরে ভাই, নদীর কষ্ট হয় জল শুকিয়ে গেলে, গাছের কষ্ট হয় পাতা ঝরে গেলে, আর রাতের কষ্ট হয় চাঁদ ডুবে গেলে। ঠিক তেমনই মানুষের কষ্ট হয় আপনজন ভুল বুঝে দূরে সরে গেলে। সে তো আমি জানি। এই চৌধুরী বাড়ির সমস্ত সম্পত্তি আমি একাই ভোগ করব, আর প্রয়োজনে তোকে এই দুনিয়ার বুক থেকে সরিয়ে দেব। পবিত্র ওরে বংশের কুলাঙ্গা, তোর এতই অধঃপতন, ছোট ভাই হয়ে বড় দাদার উপরে হাত তুলি। বল বল কোন কারণে তুই করিতে চাস এই অত্যাচার? মাগো, জন্ম লগ্নি মরেছে আমার মা। তুমি সৎ মা হয়েও আমাকে তুমি মায়ের অভাবটুকু বুঝতে দাওনি। তাই তুমি আমার কাছে সরকার দেবী ঘড়ি হসু মা, তোমার আশীর্বাদ রইবে মোর মস্তকে। তুই এত উদার, এত মহান, তাই কি সয়ে যাস সব অপমান? ওরে বড় খোকা, তুই কেন বুঝিস না গরল পাত্রে যে কোনোদিন অমৃত থাকে না রে বড় খোকা। গরল পাত্রে যে কোনোদিনও অমৃত থাকে না। অমৃত তোমার কোন জ্ঞানের বাণী আমি শুনবো না। আর আমি মূর্খ, এখন দাঁড়িয়ে আছিস? আমার অফিসের টাইম হয়ে যাচ্ছে, জুতোটা পলিশ করে দিয়ে যা। শিবু আজ তোর কোনো কথা শুনবে না, ও যে আজ শিবের মাথায় ঢালবে জল। ওরে ছোট খোকা, এই কুকর্ম করে কেন এই সংসারে ডাকতে চাস তুই অমঙ্গল? হোক মা হোক, কারণ আমার এই ছোট ভাইয়ের সুখের জন্য আমার এই তুচ্ছ জীবন আমি গরিব বিশার যাবিনি। আমি কোনোদিনও ভাবিনি পাইব এই মধুমাখা বিস্ফল। আমি কোনোদিনও ভাবিনি অপবিত্র হবে মাতৃত্বের এই শ্বেত শতদল। আমি লাল মকর ছাড়বে সাভয় কমলাই আর সিংহের মতো মাথাগুলোকে চিবিয়ে খাই। আমি লাল সর্বতি করে তবে ক্ষতি, তাই ভুলে যাও সৎ ছেলেকে, নইলে তোমাকে খুন করতে আমার হাতও কাঁপবে না। পবিত্র মনে রাখিস, জুতো সোনার হলেও সে জুতো পায়ে থাকে, আর বড় ভাই মূর্খ হলেও সে বড় ভাই থাকে। মনে রাখিস, একটি কুবৃক্ষের কটনায় নীতি যেমন সারা বন ভস্মীভূত হয়, তেমন একটি কুপুত্র দ্বারা একটা বংশের কালিমালিত হয়। শোন বড় খোকা মুরাদিস, শীঘ্রই জয়িতার সঙ্গে হবে তোর শুভ পরিণয়। দেখি কে আমায় বাধা দেয়। আমি আপসেট করলাম 50 টাকা বলবেন। শালা সবাই জানে আমার চরিত্র। পুণ্য ছেলে আমি, পবিত্র। মা
মাগো ও মা মা ও মা মাগো ও মা ও মা মাগো বলো না মা আমার ছোট ভাই যে কথা বলে গেল এ কথা যদি সত্যি হয় তাহলে তাহলে যে এতদিনের আশা এতদিনের আকাঙ্ক্ষা এতদিনের স্বপ্ন আমার সব শেষ হয়ে যাবে। ওরে বড় খোকা তুই দুঃখ করিস না, আমি তো সৎমা হলেও আমি তোকে কথা দিচ্ছি রে বড় খোকা, আমি নিজে দাঁড়িয়ে থেকে ওই জয়িতার সঙ্গে তোর আমি বিয়ে দেবো রে বড় খোকা, আমি নিজে দাঁড়িয়ে থেকে ওই জয়িতার সঙ্গে আমি তোর বিয়ে দেবো। না কুমার না, কোনোদিন হতে পারে না। ভাবিনি ভাবিনি পাবো আমি মধুমাখা বিষ পাপে দিলে মোর সাজা কেন ভেজি স্নেহের চোখ, কেন ভেজি স্নেহের চোখ, ভাবিনি ভাবিনি পাবো আমি মধুমাখা বিষ কোনে পাবে দিলি মুড়ি সাজা কেন ভেজি স্নেহের চোখ, কেন ভেজি স্নেহের চোখ। মাগো তুমি চাঁদ হয়ে ভালো যোজনা আদার জীবনে মাগো তুমি বেরো না। মাগো তুমি চাঁদ হয়ে ভালো যোজনা আদার জীবনে মাগো তুমি বেরো না। তুই যে আমার আশারি প্রদীপ, তুই যে আমার আশারি প্রদীপ, তুই যে আমার সম্বল তুমি পাবে দিলে মুড়ি সাজা কেন ভেজে স্নেহের চোখ, কেন ভেজে স্নেহের চোখ, ভাবিনি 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 কত ছবি রঙ মাখা তার ছবি যতই মন নারা, কত ছবি রঙ মাখা তার ছবি যতই নাকি মন নাহারা। রঙিন স্বপ্ন দিয়ে যায় যা যেটি করে ছুটে গেলে কতই বা, রঙিন স্বপ্ন দিয়ে যায় যা যেটি করে ছুটে গেলে কতই বা,
আলো ছায়ায় পথে পথে আলো ছায়ায় পথে পথে চলি আমার আশায় আশা কত ছবি এগিয়ে যা রং মাখা চিলিকা তার ছবি যতই দেখি মন না হারা মন না হারা মন না হারা আনন্দে আজ আমি বনো হরিণী মন মাতিয়া শিহরণ প্রেম সাগরে হই আমি উতাল পাতাল কাউকে যদি ভালোবাসতে হয় না গাছের শেকড়ের মতো ভালোবাসো, ফুলকে নয়। কারণ ফুল তার সুবাস দিয়ে ঝরে যাবে আর শেকড় গাছ মরে গেলেও তাকে আগলে রাখে। তাই বলো জয়িতা, এতদিনের প্রেম দুজনের পাবে পূর্ণতা। ওরে লম্পট মূর্খ, তুই কি করে ভাবলি আমি তোকেই বিয়ে করবো? তাছাড়া কি আছে তোর যোগ্যতা? তুই বামন হয়ে আকাশের চাঁদ ধরতে চাস? জয়িতা, এ জয়িতা, জয়িতা, এ জয়িতা, এ জয়িতা, জয়িতা, তুমি জানো না, তুমি জানো না, তোমাকে ছাড়া আমি এক বিন্দু চলতে পারি না। তোমাকে ছাড়া যে আমি অস্থির হয়ে পড়ি, তোমাকে ছাড়া যে আমি চঞ্চল হয়ে পড়ি। বলো না জয়িতা, বলো, এগুলো কি ত্যাগ নয়? ত্যাগ? ত্যাগ? তোমার ত্যাগে ছিল স্বার্থপর আর ছিল নারী দেহের প্রতি আজ কি ত্যাগ করিয়াছ তুমি? জয়িতা, আমি শুনেছি তুমি যখন ছোট তখন তোমার মা মারা যায়। তুমি যখন ক্লাস 4-এ পড়ো তখন তোমার বাবা মারা যায়। তখন তুমি রাগে দুঃখে কোদে তুমি আত্মহত্যা করছিলে। তখন কি তোমার পাশে কেউ ছিল না? তখন আমার নিজের জীবন বিপন্ন করে তোমাকে নিয়ে গেছিলাম হাসপাতালে। সেখানে রক্তের প্রয়োজন হয়েছিল, কেউ যায়নি। আমার নিজের শরীরে রক্ত দিয়ে তোমাকে বাঁচিয়েছি। আর আমি পড়াশোনা না করে সেই খরচে তোমাকে পড়িয়েছি। আর আমার বাবাকে অনুরোধ করে আচ্ছা তোমাকে এনে এই বাড়িতে আমি আশ্রয় দিয়েছিলাম। তাই বলো না জয়িতা, বলো, এগুলো কি ত্যাগ নয়? ত্যাগ নয়। ওরে ত্যাগ নয়, এ তোর গভীর চক্রান্ত। সেই চক্রান্তে জয়িতাকে করতে চাস তুই সর্বশান্ত। ওরে কাক যদি নেচে বলে আমি ময়ূর হব, তা কি কখনো হয়? আর মরুভূমি যদি বলে আমি সমুদ্র হব, তা কখনো হয় না। তাই তোর মতো মূর্খকে জয়িতা কখনো বিয়ে করবে না। ভুল, তোর কথা সম্পূর্ণ ভুল। যেমন আকাশের চাঁদ মাটি গাছের পাতা ঝরে গিয়ে নিজেদের চরিত্রকে বদলে না, তেমন আমার আদর্শটা জয়িতা আমার কথার কোনোদিন অবাধ্য হতে পারে না। হয়েছে। আরে জিজ্ঞেস করো জয়িতাকে। জয়িতা বলো। জয়িতা, এই জয়িতা পবিত্র যে কথা বলছে সে কথা কি সত্য? হ্যাঁ, অবশ্যই সত্য। কারণ যে নিজের বাড়িতে চাকর বৃত্তি করে সে কি করে তার স্ত্রীর উচ্চাকাঙ্ক্ষা মেটাবে? আমি কি গরিব মতো হয়ে চিরকাল চাকরেন হয়ে পদ সেবা করে যাব? এই কিতাব বাসনা, তাই আমি পবিত্রকে করতে চাইবি। ও দেবী মোর সুখের ঠিকানা। জয়িতা, মাগো, ভুলে যাও তোমার নীতি আদর্শের কথা। কারণ সব শুনে বুঝেছি যে নারী লোভের সাগরে স্বার্থের ঝিনুক তুলতে চায়, তার কাছে কোনোদিন গৃহস্থ বধূর আশা করা যায়? কোনোদিন যায় না গো মা। কারণ আমার এমন ভাগ্য, আমি এমন মরুভূমি সেখানে কোনোদিন মেঘেরও ছায়া পড়ে না। আমি এমন কাটা গাছ, সে গাছে কোনোদিন ফুলের ঘড়িও ফোটে না। না, আমি কার কথা শুনবো না। আমি চৌধুরী বংশের গিন্নিমা, আমার কথাই শেষ কথা। প্রয়োজনে নিজের গর্ভের সন্তানের পবিত্রকে আমি তেজপুত্র করব। মা, যে মা পুত্রের সুখের পথের কাটা হয় সে মা রাখছে, সে মা হয় ডাইনি, সে মা হয় পিশাচ।
ভালো। সাবাস জয়িতা সাবাস। আর ওই জন্য তো তোমাকে আমার এত ভালো লাগে। আর তুমি হবে রানী, আমি হব রাজা। এসো জয়িতা, আমার সঙ্গে চলে এসো। তুমি জানো না আমি তোমাকে ছাড়া আমি এক মুহূর্তে চলতে পারি না। কোনোদিন বড় খোকা তোর লেগেছে না রে? কি হয়েছে? আমাকে শৃঙ্খল, তবে কই ক্ষুদিরামের মতন আমার ফাঁসতে হবে। তবে ওই দিন ওই বাদল দিনে ওই ফৌজের কাছে হবে কি বন্দী। মাতা মাতঙ্গিনী, তুমি কি এখনো নীরবে চুপ করে দাঁড়িয়ে থাকবে? তুমি ওই তমলুক থানা দখল করবে না? বুঝেছি, তুমি ওই ইংরেজকে ভয় পেয়েছ। তুমি বঙ্গনারী আসিয়াছ রণাঙ্গনে, পালিয়ে যাও গো, কারণ এই রক্ত পিপাসী ইংরেজ তোমার ওই সারা শরীরটাকে না কথা করে দেবে। বড় খোকা কেন দেখতে হবে এই দুর্দশা? তবে কি সত্যকে ঢেকে বলবো অন্ধকারে? তবে কি ন্যায় ধর্ম বন্দী অন্যায় অধর্মের অন্ধকারে কারাগারে? না না, এ বাড়িতে আমি কিছুতেই থাকবো না। যে বাড়িতে আমারও গর্ভকার মতো সন্তানের জায়গা হয় না, আমি সে বাড়িতে কিছুতে থাকবো না। আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকেই চলে যাবো। হ্যাঁ, আমি সেদিকেই চলে যাবো। বড় খোকা, বড় খোকা। যা, পথের কাঁটা দুটো চলে গেল, এবার শুধু তুমি আর আমি। এসো না আরো কাছাকাছি, এসো না আরো কাছাকাছি। মনোহারি তোমার কাছে, মনোহারি তোমার কাছে বলতে চাই ভালোবাসি। এই এসো না আরো কাছাকাছি, এসো না আরো কাছাকাছি। এখানে নয়, কোথায়? ভিতরে। না, পবিত্র, তুমি আমাকে মারলে পবিত্র? হ্যাঁ মারলাম। তুমি কি করছো পবিত্র? এ হতে পারে না, আমি তোকে বিশ্বাস করেছিলাম। না, আমাকে এতবারই জয় জগদম্বে। প্রথমে ভোগ করবাম তোকে, তারপরে না আমার যে সব কোম্পানি ম্যানেজার আছে তাদেরকে দিয়ে যৌবনটা একটু একটু করে কুড়ি কুড়ি খাবো। তারপরে তোকে আমি বিদেশে পাচার করবো। 50 টাকা পাল্লাবেন। শালা সবাই জানে আমার চরিত্র। পূর্ণ ছেলে আমি পবিত্র।
জ্বলছে, দাও দাও করে জ্বলছে গো। ওই দেখো ইউক্রেন রাশিয়ার মধ্যে মিসাইল বর্ষণ হচ্ছে। ওই ভালো করে লক্ষ্য করে দেখো, মিথ্যার ভয়ে সত্য পালিয়ে যাচ্ছে। সবাই সাবধান। কিন্তু জ্বলছে জ্বলছে আমার উদর। আমি অনেক দিন খাইনি গো। তোমরা আমাকে খেতে দেবে না? না আমার খেতে দেবে গো। তোরা খাচ্ছে, আমি ওদের কাছ থেকে না দিলে আমি জোর করে খাবো। কি শিব, চৌধুরী বংশের বড় সন্তানের একই দুর্দশা। কতদিন কত প্রান্তরে খুঁজেছি তোরে, তুই কি আমায় চিনতে পারছিস না বড় খোকা? আমি যে তোর মারে। আয় বাবা আয়, মাতৃ আচলে আয় বাবা, মাতৃ আচলে। মাতা গান্ধারী জননী, কেন আসিয়াছ এই কুরুক্ষেত্র মহাশ্মশান মন্তরে? কারে খুঁজিয়া ফিরিয়াছ? খুঁজিয়াছি তব তু নয়ন, খুঁজিয়া ফিরিছে দুর্যোধনে রে। কিন্তু সে এখনো মরে নাই গো। ওই যে দেখো, সে লুকায়ে আছে হ্রদের ভেতর। কি জয়িতা তুই? আমি যে ছুড়ে যাওয়া ছিন্ন পাতা, সেও তো আমার ভুলের তরে। মাগো, আমি যা ভুল করেছি তার শাস্তি আমি পেয়েছি, তার শাস্তি আমার কি দশা হয়েছে? ও বুঝেছি, এসব তো আমার জন্য হয়েছে। শিবু, তুমি আমায় ক্ষমা করে দাও, তুমি আমায় ক্ষমা উত্তরা, কারে খুঁজিয়া ফিরিয়াছ? স্বামী অভিমন্যু রে। কিছু নেই গো, সে নেই। তাকে ওই সপ্তরথী মিলে নির্মম ভাবে মৃত্যু দিয়েছে। তুমিও পালিয়ে যাও, পালিয়ে যাও, কারণ এই বংশ ধ্বংস লাগি অস্ততম হানিবে ব্রহ্ম অস্ততম উদরে। আমিও শেষ করবো তোদেরকে। আরে পাগলটা দেখছি এখানে আছে, ওর একটা ব্যবস্থা করতে। কি জয়িতা, আরে ভয় পাচ্ছ কেন? কাছে এসেছি, কাছে এসে জয়িতা, আরে কাছে এসো না, কাছে এসো জয়িতা। আমি না তোমাকে খুব ভালোবাসি জয়িতা। আমি বিশ্বাস করি না শয়তান। বিশ্বাস করো, আমি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু তুমি আমাকে ভালোবাসো না। আমি তোমাকে না অনেক খুঁজেছি, অনেক খুঁজেছি জানো। আমি তোমাকে অনেক খুঁজেছি। একটা সারপ্রাইজ এনেছি তোমার জন্য, জানো জয়িতা? সত্যি তুমি আমার জন্য সারপ্রাইজ? হ্যাঁ, সারপ্রাইজ। কি সারপ্রাইজ এনেছো? জয়িতা, আমি যে অন্যায় করেছি তার শাস্তি আমি পেয়েছি। তোমার ভালোবাসার প্রতি অন্যায় যা করেছি তার শাস্তি আমি পেয়েছি। পারলে তুমি
তুমি আমায় ক্ষমা করে দিয়ে শিবু, তুমি আমায় ক্ষমা। জয়িতা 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 এই জয়িতা কথা বল না জয়িতা জয়িতা। পবিত্র তুই কি করলি? জয়িতাকে তুই নিজের হাতে খুন করলি। তুই ভুল করেছিস ছোট কাকা, তুই খুন করে ওটাই ওর প্রাপ্য ছিল। এই সমস্ত সম্পত্তি তুই আমার নামে উইল করে দিবি, নইলে না উপরের টিকিটটা হাতে ধরিয়ে দেবো। তুই কি মারবি আমার? মৃত্যুর সময় না হলেও শতকের বিদ্ধ করলেও তার মৃত্যু হয় না। আর মৃত্যুর সময় ঘনিয়ে এলে পুষের পর্ষ মানুষের মৃত্যু হয়, আর সেই সময় তোর ঘনিয়ে যেতে। তুই আমাকে কি ভেবেছিস রে? আমাকে মেরে পাগল বানিয়ে এই সম্পত্তির মালিক তুই একা হবি? পারবি না রে, আমার মাথার উপরে ভোলানাথ আছে। তাই আমি বেঁচে থাকতে সংসারে কুরুক্ষেত্রে হতে আমি দেব না। মরবে, সবকটা মরবে। প্রথমে মারবো পাগলটাকে, তারপর মারবো এই বুড়িটাকে। আমাকে মার, তুই ছেলে হয়ে মাকে মারতে চাস? মার, আমি ছেলে হাতে মরতে চাই। মার মার মার, আমাকে মার। আমি কি করলে ম্যাম? তুমি আমাকে গুলি পবিত্র পবিত্র মাগো, আমি বাঁচতে চাই মা। আমি মাগো জীবনে বাঁচলো নিয়তির সুর, সুখের সিঁদুর অনেক পবিত্র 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 কথা বল না বাবা, একবার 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 মা মা বলে ডাকলা, একবার তুই আমাকে মা বলে ডাকলা। আমি তোকে খুন করতে চাইনি রে বাবা, আমি কি করেছি? বর্তমান সমাজে আমি যে মহাপাপী, আমি যে মহাপাপী, পাপী পাপী। আমি ছোটবেলা থেকে তোমাকে যে আসনে বসিয়ে রেখে এসেছিলাম, তুমি আমার ছোট ভাইকে নিজে হাতে খুন করে দিলে মা। কেন জানো তো, আমার অনেক স্বপ্ন ছিল এই সংসারটাকে আমি একটা সুতোই বেঁধে রাখবো, কিন্তু তুমি আমার সব আশা আকাঙ্ক্ষা তুমি একলাই সব শেষ করে দিলে গো মা। সুখে ভরা হাসিয়া আখি জলে ভাবে, সুখে ভরা হাসিয়া আখি জলে ভাসে, আপন যারা হয়েছে আপন যারা হয়েছে আখি জলে ভাসে। ওই অদূরে নিঠো নিয়তি শেষ বেলাকার সূর্য আমি থাকবে আবার আধার রাত, পেল না পূর্ণতা গো, চাঁদ পেল না পূর্ণতা গো, সুখেরি আকাশে ছোট খোকা।
থাকে সুখে ভরা হাসি আজ আঁখি জলে ভাতে আঁখি জলে ভাতে আঁখি